بسم الله الرحمن الرحيم মাইক্রোওভেন নষ্ট হয়ে গেছিল ফালাই দিতাম আসলাম আপনার এয়ার অফটা কিনছি দেন আই থিঙ্ক ওয়েন লাইন অফটা চেঞ্জ করে আমি দেখি ওই দোকা পুরানা লাইন অফসা এখানে অন্য জ্বলি গেছিল পুরানা লাইন অফসা আমি ফালা কাটছি খেটটা ফালাইছি দেন আজকে আমি লাইন অফটা আমি নতুন কিনে আনছি ওই দোকানের মাঝে ছোট স্ক্রু আছে ছোট স্ক্রুটা খুললে ভিতর সারা ওপেন করা যায় ওপেন করার বাদে হোয়াইট সিলভারের মাঝে যায় আর ব্ল্যাক কালার যায় ওই লগে গোল্ডের মাঝে আর আর্থিং যেগুলো লাইন আছে এগুলো গ্রিন কালার স্ক্রু আছে ওটার মাঝে যায় তো আমি আবার কইরাম হোয়াইট আমি লাগাইছি ওই লগে সিলভারের মাঝে ব্ল্যাক লাগাইছি আমি গোল্ডের মাঝে আর ওই আর্থিং যেগুলো একটা লাগাইছি আমি ওই লগে গ্রিনের মাঝে নয়াওতে একটা আপনার কিনে আনবা $2 হইব যদি লাইনের প্রবলেম থাকে আর কি আমারটা যেলা লাইনের প্রবলেম আসছিল লাইন মিন ওই একটা জ্বলি গেছিল ইলেকট্রিকের মাঝে শার্ট খাইতে খাইতে একটা জ্বলি গেছিল আমি তো মাছ ফালাইও দিছিলাম আমার আউটসাইড পোর্চের মাঝে না তো রাখছিলাম ওই নষ্ট হয়ে গেছে দেন সাডেনলি আমি থিঙ্ক ওই একটা লাইন একটা আমি না চেঞ্জ কইরা দেখি এখন লাইন একটা আমি আনছি আইনা লাগাইছি এখন লাগানি বাদে আপনারা আমি দেখাই কিলা চলের দেখুন এখন পাওয়ার আইছে এই নাম্বার মারছি নাম্বার উঠছে আমি এখনো স্টার্ট দিয়ে দেখাই দেখা লাইট জ্বলের অনেকটা চলের পুরাওয়ালা এখন আমি তোমার পরিচয়ের মাঝে আউটসাইডে ফালাইয়া তো রাখছিলাম এখন লাইন আনছে না লাগাইয়া দেখি বাসা ঠিক হয়ে গেছে তো আপনারা যদি নিলা প্লাগের মাঝে প্রবলেম থাকে দেন আপনারা ফিক্স করতে